Thank you.
অনন্ত কোটি ব্রহ্মাণ্ডে অনন্ত কোটি অবতার অনন্ত কোটি সাধু গুরু বৈষ্ণবের চরণে প্রণাম জানিয়ে শুরু করতে চলেছি আজকের এই গোলাঙ্গ গান নিধুবনের কৃষ্ণকালী। তুই ঠিক বলেছিস যে ললিতা, আমি যে আসাই ফুল তুলতে আসলাম সে বছর আমার পূর্ণ হয়নি রে ললিতা। তোর জিজ্ঞাসা পূর্ণ হবে, তুই যে আশা নিয়ে এসেছিস এখন তোর কারা এসে হাজির হবে। ওই দেখ পাশে সুর ভেসে আসছে, পাশে কি বলছে জানিস? কি বলছে রে ললিতা? বাসিতে বলছে রাধা রাধা বলে ডাকছে, এক্ষুনি কৃষ্ণ এসে তোর সবের সব গুণের কথা উচ্চার করে বলবে। আমার বন্ধু ছাড়া তো মনের কথা কেউ বুঝবে না ললিতা। মনের কথা এই মনের মানুষের কাছে বলা যায়। শোন রে ললিতা, থাকতে পারি ললিতা যার নামে মাসি সাধা, বাসিতে ফুটলে সে সব সময় রাধা রাধা বলে বেজে ওঠে, রাধা যে আমার প্রাণ। একবার মুখ তুলে দেখ কে এসেছে, একবার কথা বলে দেখ তোকে ভালোবাসে কিনা। নিশ্চয় কৃষ্ণ আমার, এই জন্ম জন্মান্তরে সে আমারই হয়ে থাকবে। ওই শাশুড়ি কারো দিন আমাদের বাড়িতে খুশি আসে বলে হল ললিতা, আমাদের রায় তখন আমি কি বলবো জানি? কি বলবো রে ললিতা? তখন আমি বলবো ওর সাথে আমার সাত দিন দেখা নেই, তখন আমিও দোষী হয়ে যাব। তোর ওই কুটিলা সারাদিন চ্যাং চ্যাং করে বেড়ায়, তো আর তোর দোষ খুঁজে বেড়ায়। আমি ঘরে থাকলে তোর সাথে দিতে পারবো, আমি এখন আসি, আমি এখন আসি। ঠিক আছে তুই যেন তাড়াতাড়ি আসি। তুমি আমার আজকের পরিচিত নও, সেই সত্য তুমি, তুমি আমার হে প্রিয়তম মন, তাই যদি হলাম তবে ওই এক বছর ঘরে ঘরণে হয়ে কেন এলাম প্রভু, কেন এলাম? প্রিয় কর হে শ্রবণ পূর্বের কথা, সত্য যুগে আমি ছিলাম নারায়ণ আর তুমি ছিলে লক্ষ্মী, সুতপা ব্রাহ্মণ ছিল প্রিয় ভক্ত, সেই ভক্তকে আমি দিয়েছিলাম বর। কি বর চাইল প্রভু? কহিল নারায়ণ তপস্যায় যদি তুষ্ট হয়ে থাকো নারায়ণ এই বর দাও মোরে, তোমার ঘরণী আমার ঘরণী হয়ে আমার বহু রূপে থাকবে। তবে ব্রাহ্মণকে বলিলাম তাপর যুগে যাবে,
नाम से तो सब ही तुम्हार जाना एक दिन तुम्हार घरे आमी बासी रेखे चले एसेछिलाम कुटिला नोड़ी तुम्हार देखे जारे कृष्ण सहाय तार आमार किसेर भय তোমার মহিমা বোঝা বড় ভাই প্রভু তোমার ওই শ্রীচরণে আমায় স্থান দিও প্রভু তোমার বাতাস জল আগুন সে তো সবই আমার অধীনে তুমি ভয় করো না রাধে তুমি কোনো ভয় করো না তুমি তো আমার পরম ভক্ত তোমার সঙ্গে আমার আবার দেখা হবে রাধে তোমার সঙ্গে আমার আবার দেখা হবে আমাকে তোমার ওই শ্রীচরণে স্থান দিও প্রভু আমাকে তুমি তোমার ওই শ্রীচরণে স্থান দিও আজ তোর একদিন কি আমার একদিন মেরে আমি তো জল খাবই না জন্য ফুল তুলতে সাত সকালে বেরিয়েছে সন্ধ্যা হয়ে এখন তার আসার নাম আছে তার মরণও হয় না তাকে জমেও দেখতে পাই না এখনো তো সন্ধ্যা হয়ে গেল এখন তুই কি করছিস কার মরণের কথা তুই ভাবছিস আমি মরলে তোর কিছু ভালো হয় এই বুড়িটাকে নিয়ে আমি একদম আর পারছি না তোকে মরতে বলবো কেন মা সকালবেলায় ফুল তুলতে গেছে এখনো তার ঘরে ঢোকারি না আমি এবার বাড়িয়ে দে বাড়ি থেকে আর বেরোতে দিবি না পায়ে শিকল দিয়ে রেখে দিবি কার পায়ে শিকল দিয়ে রাখবে মা তোমার পায়ে আমার দোষটা কি তুমি যে সতী সাবিত্রী ঘর থেকে বেরোলে আর তোমার ঘরে ঢুকতে হয় না বুঝি হ্যালো তোর কি লজ্জা হয় না আমাদের মতো সতী এই বৃন্দাবনে আর কে আছে বলতো তোর কি লজ্জা হয় না আমার শাশুড়ি নদী আমি তো কোনো দোষ করিনি দোষ করিনি মানে
থেকে এত সময় লাগে তোর মতো কম বয়স আমারও ছিল কেউ আমাকে বলতে পারবে না আমি কোন ছড়ার সঙ্গে ঢোলার কি করেছি আর তুই লজ্জার মাথা খেয়ে পাড়ার লোকের কাছে মুখ দেখাবে বড়দায় তুইকে নিয়ে বাড়ি হয় আমি বাড়ি যাই তোমার যত গুণের কথা সব দাদাকে গিয়ে আমি বলবো সে যা ভালো বুঝবে তাই সে করবে তাই সে করবে আমি এখন আসি যেদিন কৃষ্ণ নয়নে নয়ন দিয়েছি সেই থেকে আমার সবই তার পায়ে সবার মন করেছি হ্যালো আমার কান যত হয়ন করে নিয়েছে কৃষ্ণ ছাড়া আমি যে মানব না প্রভু এই কৃষ্ণ ছাড়া আমি যে আর আমার বেঁচে থেকে কোনো কাজ নেই বলি সারাদিন মাঠে এই গরু চড়িয়ে বলি সন্ধ্যায় বাড়ি ফিরি বলি বাড়ি এসে যে বলি বউর সাথে কিছু কথা বলবো বলি তাও হয় না বলি বউটা যে কোথায় যাই আমি কোনোদিন বাড়ি এসেও দেখতে পাই না ঘরে ধরলে তো দেখতে পাবি যে ওই পাড়া নাচিয়ে নাচিয়ে বেড়ায় এইবার একটুকে শাসন কর দাদা এইবার একটুকে শাসন কর ফোন করবি না তুই আমাকে প্রায় বলিস বউকে শাসন কর বউকে শাসন কর বলে আমি তো কিছুই বুঝতে পারি না তুই কি বলিস তোকে কি মানুষ রেখেছে তোকে বেড়া করে রেখেছে অসুবি খাইতে এই খরার মধ্যে যে ছোড়াটা সব চাইতে বেশি বল তার সঙ্গে মেলামেশা করে ওই যে পাড়ার মধ্যে বেশি বল বলি তার নামটা কি তাও তুমি জানো না দাদা ওই নন্দেরই বেটা কানু ছোড়ায় এত বল পাড়ার বলার কথা নেই লোকের ঘরে ঢুকে ননি মাখন চুরি করে খায় আর পাচন দিয়ে ননির কাণ্ড ফুটো করে দেয় আর কি করে জানো দাদা কুয়ারে ঢুকে বাছুর মুলো সব খুলে দেয় বাসি বাজিয়ে কপিগণকে মজিয়ে রাখে দাদা কপিগণকে মজিয়ে রাখে ওই খারাপ ছোড়ার সঙ্গে বেশি ডলাডলি করতে দিবা না দাদা কোমরে দড়ি বেঁধে বাড়িতে রেখে দিবা ওই যমুনার কাছে জল আনতে যেতে দিবা না জল আনতে যেতে দিবা না বলি তুই একদিন হাতে নাতে ধরে আমাকে দেখা ওর বাজা ভেঙে আমি ঘরে ফেলিয়ে গেল বাড়ি আয় বাবা আমি তো বাড়িতে ছিলাম মা
বলি গোলগুলো গোয়ালে রেখে বলি কুটিলার সাথে দুটো কথা বলছিলাম বলি কি হয়েছে কি তুমি বলো কি হয়েছে বলি তুইও বাড়ি যা বাড়ি গিয়ে ভালো করে দেখ তো সে কোথায় গেল তার যেখানে ডেরা সেখানেই গেছে দাদা মানে সে গেছে জীবনের দিকে আমি সেখানে গেলে তাকে ঠিক দেখতে পাবো দাদা আমি ঠিক দেখতে পাবো বলি আমার মতন হতভাগ্য এই পৃথিবীতে আর কেউ নেই বলি শোক শান্তি কি জিনিস আমি জীবনে পেলামই না বলি সংসার শোকের হয় রমণের গুণে বলি কারোর বউ যদি আমি পছন্দ না হয় তার যে কি জ্বালা সেই জানে আর কাউকে বলতেও পারে না সে মনের দুঃখে কুমড়ে কুমড়ে মরে বলি মা ভবতারিণী তুই আমাকে একটু দয়া কর মা তুই আমাকে একটু দয়া কর একটু দয়া কর তুই যদি কষ্ট পাস তার দ্বিগুণ কষ্ট আমরা পাই যত সখী আছি আমরা কামনা করি তোর কষ্ট দূর হোক তোর সুখে তো আমাদের সুখ তোরে ললিতা আমার জন্য তুই এত কষ্ট করিস ভাই তুই হলি গোড়া আর আমরা হলাম লতা পাতা যদি গোড়া শুকিয়ে যায় লতা পাতা কি বেঁচে থাকতে পারে তুই একটু থাক আমি এখন আসি আমি এখন আসি ঠিক আছে ললিতা তুই যেন আমার আসি যে ঘরে বাস করি সেই ঘরে কৃষ্ণ না ভয় না তুমি পাগলের মতো কেন কেঁদে পাগল হচ্ছ না থাকলে কি এই শ্রীকৃষ্ণের চরণ পাওয়া যায় আমি যে ঘরে বাস করি তার মুখ দর্শন করতে নেই তার কর্মফল তাকেই ভোগ করতে হবে গায়ের জোরে যে অহংকারে চলে সে জীবনে কোনোদিন সুখ ভোগ করতে পারে না যদি কৃষ্ণ কৃপা করে তবে সে সুখ ভোগ করতে পারে রাধে তুমি আমার বামে এসে দাঁড়াও কেমন লাগে দেখি এখনই যদি কুটিরা দেখি ফেলে তাহলে আর বাঁচার উপায় নেই তোমার কোনো ভয় নেই রাধে তোমার কোনো ভয় নেই হ্যাঁ কুলি মজানি করে কিনি তোর কি রাজ লজ্জা কিছু নেই তোর কি মনের ভয় রাখটা তুই দাঁড়া আমি দাদাকে ডেকে আনি দাদা দাদা দেখে যাও
আমি দেখি তুই প্রণাম করিস কি না করিস।
কৃষ্ণ কালী মা